ইউটিউব চ্যানেল নেচার ও ন্যাচারাল ইন্ডিয়া এবং ফেসবুক পেজ এমডি আলিতে আপনাদের স্বাগত। আমি আজকে এই সজনে ফুল সংগ্রহ করে এনেছি। এই ফুল আমরা বিভিন্নভাবে খেতে পারি। এই ফুলের রস হিসাবেও খেতে পারি। এই ফুলের বেসন দিয়ে বড়া তৈরি করেও খেতে পারি, ডিমের সাথে ভাজা করেও খেতে পারি। এই ফুলের রস মধু দিয়ে খেলে সর্দি কাশি বা হাঁপানিও সেরে যায়। এই ফুলের রস মধু দিয়ে খেলে মূত্রপাথড়ীও সেরে যায়। বদহজম বা কোষ্ঠকাঠিন্য সারাতেও এই ফুলের রসের বা ফুলের জুড়িভার চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও কাজ করে। বাচ্চাদের বা বড়দের কৃমিনাশক হিসাবেও কাজ করে, অর্থাৎ কুচোকৃমি বা অন্যান্য যে কৃমি আছে সেগুলো সারাতেও সাহায্য করে। সর্বোপরি যে সুগার রোগ আজকের ভয়ঙ্কর, সেই সুগার বা ডায়াবেটিস রোগের সাথে